মোর বার্থডে কাউই উইশ টুইশ করে না, তুই ভালোই লাগে না। হ্যাঁ আসো আসো, দিয়ে এসো। হ্যাঁ ভাই, তোমরা মোর বার্থডেটা মনে রাখো, তোমরা মোর আনন্দ এত মনে রাখা লাগবে না, 60 টাকা হবে না। কি হবে? তোমরাই আসল মোর। চোখ বন্ধ কর, তোর জন্য ঘর বাড়ি জমি বেচা হয় যে কেক কাটার আগে যে চাকুকে নিতে হয়। ঠিক আছে, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে টু ইউ। কাট বেশি নে, মম নাই, মম দোকান নাই। কাট বেশি নে, কাট যা লাতি যা। মোর গিফট করে কেক তো তোমরা খাইলে কি ভোগ দিলেন না? মুই গিফট তোর কি মোবাইলে ব্যাক কভার, মোবাইলে ব্যাক কভার না হয়, মোবাইল মডেলই না হয়। তোমার ব্যাক কভার এই বালে না রে, বাল মোর আর কিছু কি আনছিস গো মোর জন্য কথা? তোর জন্য একটা সেই খতম না গিফট আনছুং, একটা বাড়ি ঠাড়ি জায়গা জমি সব বেচা হচ্ছে বলে তোর মুখ দেখো এনে চৌকিটা বন্ধ কর। করছম। কি দিলু রে তুই এটা? শাক কইনি তুই এলা তোর পটিন তুই নিয়ে যা ভাই। তোর জন্য মুই সেই আনছুম, তুই নি মোর ব্যস্ত। দেখো তুই কি আর দেখ দোকান থেকে একটা ভাঙা মোবাইল আনছুম মুই। মোবাইল তো সুইচ যাবে খোলে না, ভাঙা মোবাইল আনছুম দোকান থেকে। মোবাইল সুইচ যাবে খোলে না, তোকে মুই তোর মোবাইল তাই তুই নিয়ে যা। আরে খাওয়া করে। 5 টাকা কেক আনছেন, গিফট আনেন না। তা তোমার আজকে তোর জন্য গিফট আনছুম, ভাঙা মোবাইল। ওই জন্য ভাঙা মোবাইল খাওয়া দে, ওই খাওয়া দে মার দো। মোর জন্মদিনকে মাটু কই দিন সারাল কর। তুই 5 টাকার কেক আনে এরকম এরকম 60 খাচ্ছে শালা না। মুই এমনি তো আমার আজকে ভিডিও কার্ড এটা মানে শেয়ার আর নয়া ভিডিও খুবই তাড়াতাড়ি আসবে। তো পরে ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা একের খুব কাছাকাছি আছি, তো তোমরা কিছু সাপোর্ট করলে আমরা একের গ্রোথ পৌঁছে আর কি, গোড়াত আর কি, মানে পুরো একে আমার কমপ্লিট হয়ে যাবে। তো আমার আজ 1 বছর পুরো কমপ্লিট হয়ে গেল 27শে মে আজ। তো কালকে ভিডিওটা আসবে কালই 28শে মে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, ভিডিওর কেমন লাগে কমেন্ট করে জানাবেন। আর একে আসলে কিউএনএ ভিডিও আমরা আপলোড করবো। তো যেটা 500 টাকা রিডিম দেখবে, 500 টাকা রিডিম মোর তোর থেকে মুই দিম মুই। আচ্ছা কিউএনএ ভিডিও কি দিন মুই সেটা পরে ভিডিওতে যারা আপলোড হবে সেলাই দেখবেন। তো আজকে চলো বাই বাই।